হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ ভিডিও। তো আজকে আমি আছি মিরপুর 13 নম্বর BRTA এর পশ্চিম সাইডে মিরপুরের বাইকের হাটে। তো আজকে বাইকের হাটে যে সকল কালেকশনগুলো উঠেছে সেই সকল কালেকশনগুলো আপনাদেরকে একে একে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো গাইস, ফার্স্টে আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি এর একটি সুজুকি জিক্সার বাইক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস চলছে, 2 বছরের কাগজ করা আছে। এটা কিন্তু FI আছে, ABSও আছে। 155 সিসির একটি বাইক, 45 প্লাস মাইলেজ পাবেন। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,56,000 টাকা। দেখেন গাইস, ফুল ফ্রেশ কন্ডিশন। ওকে, তারপরে আমরা আরও একটি সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি। এটাও কিন্তু 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6500 কিলোমিটার চলছে, 45 প্লাস মাইলেজ পাবেন। 155 সিসি, 2 বছরের কাগজ করা আছে, ABS আছে, FI আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,42,000 টাকা। ওকে, তারপরে কিন্তু আমরা আরও একটি লাল সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি। এটা কিন্তু 21-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন করা। এটা মাত্র 2400 কিলোমিটার রান করেছে। এটা 155 সিসি, 40 মাইলেজ পাবেন। এটার ট্যাক্স ভ্যালিড আছে 2 বছরের। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,47,000 টাকা। এগুলো কিন্তু আস্কিং প্রাইস গাইস, আপনারা এসে দামাদামি করতে পারবেন মিরপুরের বাইকের হাটে। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি 4B TVS-এর 4B বাইক। এটা কিন্তু 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 160 সিসি, 40 প্লাস মাইলেজ পাবেন। 2900 প্লাস চলছে। এটা কিন্তু অন টেস্ট, ABS আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা হলে আপনার এই ওয়ান টেস্ট বাইকটি নিতে পারবেন। ওকে, তারপরে আমরা আরও একটি লাল 4B দেখতে পাচ্ছি, ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ডাবল ডিক্সের একটি বাইক, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলোমিটার চলছে, 160 সিসি, 40 প্লাস মাইলেজ পাবেন। 2 বছরের কাগজ করা আছে এটাতে। এটা কিন্তু FI নাই, ABSও নাই। প্রাইস চাওয়া হচ্ছে 1,72,000 টাকা। দেখেন, তারপরে কিন্তু আরও একটি লাল 4B দেখতে পাচ্ছি। এটা কিন্তু 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন গাইস। এটাও কিন্তু 160 সিসি, 40 প্লাস মাইলেজ পাবেন। 17,000 প্লাস চলছে, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,79,000 টাকা। রেড কালারের 4B, খুব ফ্রেশ কন্ডিশন। তারপরে কিন্তু আরও একটি রেড কালারের 4B দেখতে পাচ্ছি গাইস। দেখেন, এটা কিন্তু 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস চলছে, 160 সিসি, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। ওকে, তারপর আরও একটি ব্ল্যাক 4B দেখতে পাচ্ছি। এটা কিন্তু 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 5,000 প্লাস চলছে। এটা কিন্তু ABS আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,95,000 টাকা। ওকে গাইস, তারপর আরও একটি রেড কালারের 4B দেখতে পাচ্ছি। এটা কিন্তু 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস চলছে, 160 সিসির একটি বাইক, 40 প্লাস মাইলেজ পাবেন। 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,57,000 টাকা। ওকে, তারপরে একটি ব্লু কালারের 4B দেখতে পাচ্ছি, ডাবল ডিক্স। এটা কিন্তু 2021-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 4,000 প্লাস চলছে, 160 সিসি, 40 প্লাস মাইলেজ পাবেন। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। দেখেন গাইস, 1,70,000 টাকায় কিন্তু আপনারা এই 4Bটি পেয়ে যাবেন। ওকে, তারপরে একটি দেখতে পাচ্ছি FZS ভার্সন 3। এটা কিন্তু BS6, 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 150 সিসি, 45 প্লাস মাইলেজ পাবেন। এটা কিন্তু মাত্র 6,000 কিলোমিটার চলছে, 2 বছরের কাগজ করা আছে, FI আছে, ABS আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,28,000 টাকা। ওকে, তারপর আরও একটি ব্লু কালারের 4B দেখতে পাচ্ছি। এটাও কিন্তু ডাবল ডিক্সের। এটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 160 সিসির একটি বাইক, 15,000 প্লাস চলছে, 40 প্লাস মাইলেজ পাবেন। 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। দেখেন গাইস, 1,45,000 টাকায় আপনারা এই 4Bটি পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি একটি সুজুকি ব্র্যান্ডের গাড়ি, সুজুকি জিক্সার। এটার মডেল 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 155 সিসির একটি বাইক, 50
প্লাস মাইলেজ পাবেন। এটা মাত্র 3000 প্লাস চলছে, 2 বছরের কাগজ করা আছে। এটা কিন্তু এফআই আছে, এবিএস আছে। দেখেন গাইস, গাড়িটা কিন্তু অসাধারণ। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,50,000 টাকা। শৌখিন মানুষরা কিন্তু এইসব বাইক ইউজ করে। দেখেন গাইস, ব্ল্যাক কালারের সুজুকি ব্র্যান্ডের। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি জিক্সার এফআই এবিএস 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 155 সিসি, 42 প্লাস মাইলেজ পাবেন। এটা কিন্তু 2 বছরের কাগজ করা আছে, এফআই আছে, এবিএস আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,85,000 টাকা। এগুলি কিন্তু ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখেন গাইস। ওকে, তারপরে একটি R15 ভার্সন 3 দেখতে পাচ্ছি, ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা মাত্র 1800 প্লাস চলছে। এটা কিন্তু 155 সিসি, 42 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটা কিন্তু এফআই আছে, কিন্তু এবিএস নাই। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 4,50,000 টাকা। দেখেন গাইস, খুব ফ্রেশ কন্ডিশনের একটি V3। ওকে, তারপরে কিন্তু আরও একটি ব্লু কালারের V3 দেখতে পাচ্ছি, R15। এটা কিন্তু ইন্দো ভার্সন, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 155 সিসির একটি বাইক। 7500 কিলোমিটার রান করছে, 45 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে, এফআই আছে, এবিএস নাই। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 4,06,000 টাকা। দেখেন গাইস, 4,06,000 টাকায় আপনারা এই V3টি পেয়ে যাবেন, মাত্র 4,06,000 টাকায়। ওকে, তারপরে আমরা আর একটি সুজুকি জিএসএক্সআর দেখতে পাচ্ছি, হলুদ কালারের। এটা কিন্তু 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 150 সিসির একটি বাইক, 6,900 প্লাস চলছে, 40 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 3,50,000 টাকা। 3,50,000 টাকায় আপনারা এই সুজুকি জিএসএক্সআর বাইকটি পেয়ে যাবেন। ওকে গাইস, তারপরে আমরা একটা স্কুটি দেখতে পাচ্ছি। আজকে কিন্তু স্কুটির খুব কালেকশন আছে। এটা কিন্তু মিডু ব্র্যান্ডের পাওয়ার নাম স্কুটি। এটা 2018 মডেল, 18তে রেজিস্ট্রেশন, 80 সিসির একটি স্কুটি। এটা 8,000 প্লাস চলছে, 35 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 59,000 টাকা। দেখেন গাইস, 59,000 টাকায় আপনারা এই স্কুটিটি পেয়ে যাবেন। তারপরে আমরা আরও একটি স্কুটি দেখতে পাচ্ছি। দেখেন গাইস, যেসব আপুরা স্কুটি খুঁজছেন তারা কিন্তু বাইকের হাটে আসলে সুন্দর সুন্দর স্কুটি পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড ইউজড। এটা কিন্তু জিন ব্র্যান্ডের একটি স্কুটি, মডেল 2016 এবং রেজিস্ট্রেশন 2016-তে। এটা 10,000 প্লাস চলছে, 35 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 60,000 টাকা। ওকে, তারপরে আমরা আরও একটি রেড স্কুটি দেখতে পাচ্ছি। এটা কিন্তু ডাবল ডিস্কের একটি স্কুটি। দেখেন গাইস, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 125 সিসির একটি স্কুটি। এটা মাত্র 11,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 75,000 টাকা। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি হোন্ডা লিভো, ব্ল্যাক কালারের হোন্ডা লিভো। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, 2,000 প্লাস চলছে। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,02,000 টাকা। ওকে, তারপরে আমরা একটা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি। এটা কিন্তু 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 125 সিসির একটি বাইক। এটা কিন্তু 53,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 75,000 টাকা। দেখেন গাইস, 75,000 টাকা হলে কিন্তু আপনারা এই স্ট্রাইকারটি পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি একটি ব্লু কালারের হোন্ডা লিভো। এটা কিন্তু 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 110 সিসি, 17,000 প্লাস চলছে, 55 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 90,000 টাকা। দেখেন গাইস, ফুল ফ্রেশ কন্ডিশন হোন্ডা লিভ। ওকে, তারপর আমরা আরও একটি টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি। দেখেন গাইস, ফুল শোরুম কন্ডিশন, ফ্রেশ বাইক। এটা কিন্তু 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 125 সিসি, 17,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন। এটা কিন্তু 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 79,000 টাকা। দেখেন গাইস, 79,000 টাকা। ওকে, তারপরে আমরা আরও একটি ডিসকভার দেখতে পাচ্ছি, বাজাজ ডিসকভার। এটা কিন্তু 2011 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 100 সিসির একটি বাইক, 55,000 প্লাস চলছে,
এটা কিন্তু 10 বছরের কাগজ করা আছে গাইস। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 78,000 টাকা। দেখেন গাইস ডিসকভার বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে। ওকে, তারপরে আরও একটি টিভিএস এর বাইক দেখতে পাচ্ছি। দেখেন টিভিএস মেট্রো প্লাস, এটা 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 100 সিসির একটি বাইক, 7,000 প্লাস চলছে, 60 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 90,000 টাকা। দেখেন গাইস টিভিএস মেট্রো। ওকে, তারপর আমরা আরও একটি টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের। এটা কিন্তু 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 100 সিসির একটি বাইক, 14,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 75,000 টাকা। ওকে গাইস, তারপরে আমরা আরও একটি টিভিএস মেট্রো দেখতে পাচ্ছি। এটা কিন্তু রেড কালারের টিভিএস মেট্রো, 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 100 সিসির একটি বাইক। এটা কিন্তু 24,000 প্লাস চলছে, 60 প্লাস মাইলেজ পাবেন। এটা কিন্তু 10 বছরের কাগজ করা আছে। দেখেন গাইস এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 69,000 টাকা। 69,000 টাকা হলে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। ওকে, তারপরে আরও একটি টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি ব্লু কালারের। এটা কিন্তু 2017 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15,550 কিলোমিটার চলছে, 45 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 85,000 টাকা। দেখেন গাইস ব্লু কালারের একটি গাড়ি, 85,000 টাকা। ওকে, তারপরে আমরা আরও একটি হিরো ইগনেটর বাইক দেখতে পাচ্ছি রেড কালারের। দেখেন গাইস ফুল ফ্রেশ বাইক। এটা কিন্তু 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 125 125 সিসির একটি বাইক, 13,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 90,000 টাকা। দেখেন গাইস আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 90,000 টাকা। 90,000 টাকা হলে আপনারা এই ইগনেটর বাইকটি পেয়ে যাবেন। তারপর আরও একটি ফ্রেশ কন্ডিশনের ইগনেটর দেখতে পাচ্ছি। দেখেন গাইস ইন্ডিকেটর বাম্পারে পলি করা আছে, একদম অন টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু 2022-এর মডেল, মাত্র 2,700 প্লাস কিলোমিটার চলছে, 125 125 সিসির একটি বাইক, 50 প্লাস মাইলেজ পাবেন। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,16,000 টাকা। দেখেন গাইস ফুল ফ্রেশ অন টেস্ট বাইকটি। এটা কিন্তু 1,16,000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে আরও একটি বাইক দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের। এটা কিন্তু টিভিএস কোম্পানির একটি বাইক, টিভিএস রেডিয়ন, 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 110 সিসির একটি বাইক। এটা কিন্তু 11,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 90,000 টাকা। দেখেন গাইস 90,000 টাকা হলে কিন্তু আপনারা এই রেডিয়ন বাইকটি পেয়ে যাবেন। তারপর আরও একটি ইগনেটর দেখতে পাচ্ছি রেড কালারের। দেখেন গাইস ফুল ফ্রেশ কন্ডিশন ইগনেটর, রেড কালার, 125। ইঞ্জিনটা দেখেন খুব সুন্দর একটি বাইক। এটা কিন্তু 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 125 সিসির একটি বাইক, 13,000 প্লাস চলছে, 45 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা। দেখেন গাইস মাত্র 95,000 টাকা হলে আপনারা এই ইগনেটরটি পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি একটি স্প্লেন্ডার, ব্ল্যাক কালার স্প্লেন্ডার, হালকা ব্লুর কম্বিনেশন আছে। এটা কিন্তু 2018 মডেল গাইস, 2018-তে রেজিস্ট্রেশন, 14,000 প্লাস চলছে, 110 সিসির একটি বাইক, 55 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে, 75,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আবারও বলছি এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। খুব ফ্রেশ বাইক উঠেছে এই সপ্তাহে। দেখেন গাইস তারপরে আরও একটি ফনিক্স দেখতে পাচ্ছি। দেখেন গাইস ফনিক্স 125, এটা কিন্তু 2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 125 সিসির একটি বাইক, 18,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 80,000 টাকা। দেখেন গাইস এই ফনিক্স গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 80,000 টাকা। তারপরে একটি রেড টিভিএস দেখতে পাচ্ছি। দেখেন গাইস গাড়ির কন্ডিশন খুব সুন্দর, টিভিএস মেট্রো, এটা কিন্তু 2020-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 100 সিসির একটি বাইক। এটা কিন্তু 12,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, ট্যাক্স ভ্যালিড 2023 সাল পর্যন্ত আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 77,000 টাকা। দেখেন গাইস 77,000 টাকায় এই গাড়ি পেয়ে যাবেন। ওকে গাইস, তারপরে আরও একটি বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের। দেখেন গাইস এটা কিন্তু 2019-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন,
125 সিসির একটি বাইক, এটা কিন্তু 15,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এর আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,16,000 টাকা। 1,16,000 টাকা হলে কিন্তু আপনারা এই ডিসকভার বাইকটি পেয়ে যাবেন বাজাজের। তারপরে কিন্তু আরও একটি ডিসকভার বাইক দেখতে পাচ্ছি, দেখেন গাইস, এটাও কিন্তু ব্ল্যাক কালার, এটাও কিন্তু 2019-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 125 সিসির একটি বাইক, 125। এটা কিন্তু 17,000 প্লাস চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। দেখেন গাইস, 1,20,000 টাকা হলে আপনারা এই ডিসকভার বাইকটি পেয়ে যাবেন। তারপরে একটি হিরো গ্ল্যামার বাইক দেখতে পাচ্ছি, দেখেন গাইস, এটা কিন্তু 2009-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 50,000 প্লাস চলছে, 125 সিসি একটি বাইক, 10 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 60,000 টাকা। ওকে, তারপরে একটি টিভিএস এক্সেল দেখতে পাচ্ছি, টিভিএস এক্সেল বাইক, এটা কিন্তু 2020-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 24,300 প্লাস চলছে, 100 সিসি, 40 প্লাস মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 60,000 টাকা। দেখেন গাইস, 60,000 টাকা হলে আপনারা এই টিভিএস এক্সেল বাইকটি পেয়ে যাবেন। তারপরে টিভিএস মেট্রো আরও একটি বাইক দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি বাইক, এটার মডেল কিন্তু 2015 সালের, রেজিস্ট্রেশন 2016-তে, 100 সিসির একটি বাইক, এটা কিন্তু 50,000 প্লাস চলছে, 10 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 65,000 টাকা। ওকে, লাস্টে আরও একটি বাইক দেখতে পাচ্ছি ডিসকভারের, ব্ল্যাক ব্লুর কম্বিনেশন, এটা কিন্তু 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 125 সিসির একটি বাইক, 22,000 কিলোমিটার চলছে, 50 প্লাস মাইলেজ পাবেন। এটাও কিন্তু 10 বছরের কাগজ করা আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,06,000 টাকা। তো গাইস, আজকের হাটে যেসব কালেকশনগুলো ছিল আমি কিন্তু আপনাদেরকে একে একে দেখিয়েছি সবকটি কালেকশন। সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে হাটে এসে এই বাইকগুলি দেখতে পারেন এবং পছন্দ করে বাইক কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।